I hope you all are doing great. আজকে আমরা একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, যেটা হচ্ছে ঢাকার বাইরে ছোট্ট একটা গ্রামে। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। যেখানে আমি তাকে ছবি তোলার জন্য প্যারা দেবো, সে উল্টা আমারে প্যারা দিতেছে। বলছি যেখানে আমি তোমাকে প্যারা দেবো সেখানে তুমি দিতেছো। হ্যাঁ জোস, তারপর রেডি। খালি অনেক নিজে আমাকে নিজে সুন্দর সুন্দর ছবি তোলায়। কি সুন্দর ব্যাগ নেই। কই ব্যাগ? হাতে ব্যাগ। হাতে ব্যাগ। দেখ কি দিনে আমরা কি ব্লগ করতেছি। কই যাই? বলো কই যাও? কই যেতেছি মানে এটা হলো মামা শ্বশুর বাড়ি। না এটা তোমার শ্বশুরের মামার বাড়ি। তো মামা শ্বশুর না, বলো শ্বশুর। বাবার মামা তোমার কি লাগে, দাদু না? হ্যাঁ দাদু শ্বশুর। বুঝছো নাকি? দাদা লাগে। দাদা দাদা বড় বেশি। শান্তি। হ্যাঁ বড় কিছু নেই, আচ্ছা সেটা নিয়ে নেব। এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আমল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আমল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া
জনপ্রিয়